আসসালামু আলাইকুম। আই এম রাজু শেখ। ওয়েলকাম টু আরেকশন ব্লগ ইউটিউব চ্যানেল। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ধরনের প্রোডাক্ট। সেই প্রোডাক্টটা অবশ্যই আনবক্সিং করে দেখাবো। তো দেখানোর আগে আপনাদেরকে বলি, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন চিহ্নটিকে প্রেস করে বিনামূল্যে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। তো আজ যে জিনিসটা আপনাদের সামনে আনবক্সিং করব, সেই জিনিসটা হচ্ছে লেদ ওয়েল্ডিং মেশিন। সেটা একবারে খুব সস্তায় কোম্পানি বাজারজাত করেছে, মাত্র 3,000 টাকায় একটা ওয়েল্ডিং মেশিন, মাত্র 3,000। সেটা আপনার ঘরে কারেন্ট না থাকলেও ইনভার্টার থেকে চালাতে পারেন। একবারে বয়ে নিয়ে যাওয়া খুব সহজ হবে। খুব জোর 2 থেকে 3 কিলো ওয়েট, দামও খুব কম এবং যে কোনো ছোট কাজ হোক বা বড় কাজ হোক সেই মেশিন থেকে আপনারা করতে পারবেন। তো আমার যে মেশিনটা আমি নিয়ে এসেছি সেই সামনে আনবক্সিং করব। এটার ভিতরে আছে লেদ ওয়েল্ডিং মেশিন, দাম মাত্র 3,000 টাকা। সব থেকে সস্তায় ওয়েল্ডিং মেশিন, মানে ঘরে বসে এই মেশিনটা ইনভার্টার থেকেও চালাতে পারেন। তো এই মেশিনটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। মেশিনে মানে ঢোকের ভিতরে কি কি আছে, তো দেখা যাক কি কি আছে। এটা হচ্ছে হোল্ডার, এটা হচ্ছে প্লাস পয়েন্ট হোল্ডারের। এটা নোজ, স্টিক নোজ, আর এটা হচ্ছে প্লাস পয়েন্ট হোল্ডারের। তো এখানে আমি রাখছি। আর এটা হচ্ছে নেগেটিভ পয়েন্ট, যেটা ঝাল করব সেটা নেগেটিভটা মারতে হবে। এটা হচ্ছে নেগেটিভ পয়েন্ট। তো দেখা যাক ভিতরে আর কি আছে। এটা হচ্ছে গাইড বুক, আর ওয়ারেন্টি গ্যারেন্টি বলতে এই মালটার ওয়ারেন্টি নাই। তার কারণ হচ্ছে এটা 3,000 টাকা দাম, সেক্ষেত্রে কোম্পানির ওয়ারেন্টি দেয়নি। এটা হচ্ছে মেন মেশিন, ইলেকট্রো ওয়েল্ড, সব থেকে সস্তার এবং সুবিধাজনক একটা ওয়েল্ডিং মেশিন। এর পিছন সাইডে অফ অন সুইচ, এটা হচ্ছে পাওয়ার অফ অন সুইচ, এবং এই মেশিনটাকে কুল রাখার জন্যে এখানে একটা কুলিং ফ্যান রয়েছে, যেটা মেশিনটা গরম না হয় তার জন্য ফ্যানটা লাগানো হয়েছে। আর এটা হচ্ছে কারেন্ট, মানে আপনার ওয়েল্ডিংয়ের টাইমে স্টিকের কত ভোল্ট লাগবে সেই অনুযায়ী আপনি বাড়াতে পারেন। এটা হচ্ছে 20 থেকে 200 পর্যন্ত বাড়াতে পারেন। এটা হচ্ছে কারেন্ট বাড়ানো এবং কমানো সুইচ। এটা হচ্ছে পাওয়ার অফ অন এলইডি বাল্ব। আর মেশিনের কোনো গন্ডগোল বা কিছু যদি হয়ে থাকে তাহলে ওসি এই ইন্ডিকেটারটা জ্বলবে, তখন আপনি এই মেশিনে কাজ করবেন না। এবং নিকটবর্তী কোনো ইঞ্জিনিয়ারের কাছ থেকে সারিয়ে নিতে পারেন। এটা হচ্ছে হোল্ডার প্লাস পয়েন্ট, এটা হচ্ছে মাইনাস পয়েন্ট। তাহলে দেখা যাক আমরা এই ওয়েল্ডিং মেশিন থেকে কিভাবে কাজ করতে পারি। তো আমি এই মাইনাস পয়েন্টটাকে মাইনাসে কানেকশন করে নিলাম।
এটা হচ্ছে হোল্ডার প্লাস লাইন, প্লাস পয়েন্ট। এটা আমি প্লাসে যুক্ত করলাম। তো দেখা যাক। তাহলে মেশিনের আমি ইনপুট লাইনটা মেন লাইনের সঙ্গে যুক্ত করে দিয়েছি এবং এই মেশিনের অফ অন সুইচটাকে আমি অন করলাম। দেখেন পাওয়ার অন হয়ে গেছে। তাহলে আমি কিভাবে এই মেশিনটার মাধ্যমে ঝালাই করতে পারি, একটা লোহার পাত নিলাম, এটা হচ্ছে একটা লোহার দণ্ড। আচ্ছা, তাহলে তাহলে দেখুন দেখুন সুন্দরভাবে ঝালাচ্ছে। সুন্দরভাবে তাহলে এখানে ঝালাইটা হচ্ছে। তাহলে তাহলে এই মেশিনটা আপনি অল্প দামে সব থেকে সস্তায় কিনে নিয়ে বাড়ির যে কোনো ওয়েল্ডিং কারখানা বা বাড়িতে ব্যবহার করতে পারেন। সব থেকে অল্প দাম, নাম হচ্ছে ইলেকট্রা ওয়েল্ড। মেশিনটার দাম হচ্ছে 3000 টাকা, কোনো গ্যারেন্টি নাই। গ্যারেন্টি মেশিন কিনতে গেলে প্রায় 10,000-এর কাছাকাছি পড়বে। ARC 200N সব থেকে সুবিধাপূর্ণ একটা ওয়েল্ডিং মেশিন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।